ফের শক্তিশালী ভূমিকম্পে ল'ন ডভ'ন নেপাল। এতে এখন পর্যন্ত 128 জন নিহতের খবর পাওয়া গেছে। যাযারক আর রুকুম জেলাতেই প্রাণ গেছে অর্ধ শতাধিক মানুষের। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে দেশটির প্রশাসন। নিখোঁজ আর আটকে পড়াদের উদ্ধারে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলগুলোতে চলছে অভিযান। ভূমিকম্পের পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কিছু এলাকার। শুক্রবার স্থানীয় সময় রাত 11:30টায় 6.4 মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতত্ত্ব জরিপ সংস্থা USGS বলছে, ভূমিকম্পটির কেন্দ্র ছিল নেপালের জুমলা থেকে 42 কিলোমিটার দক্ষিণে। এর কেন্দ্রের গভীরতা ছিল ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। তবে এর প্রভাবে ভারতের দিল্লি ও এর আশপাশের শহরে কম্পন অনুভূত হয়। ফের শক্তিশালী ভূমিকম্পে ল'ন ডভ'ন নেপাল। এতে এখন পর্যন্ত 128 জন নিহতের খবর পাওয়া গেছে। যাযারক আর রুকুম জেলাতেই প্রাণ গেছে অর্ধ শতাধিক মানুষের। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে দেশটির প্রশাসন। নিখোঁজ আর আটকে পড়াদের উদ্ধারে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলগুলোতে চলছে অভিযান। ভূমিকম্পের পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কিছু এলাকার। শুক্রবার স্থানীয় সময় রাত 11:30টায় 6.4 মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতত্ত্ব জরিপ সংস্থা USGS বলছে, ভূমিকম্পটির কেন্দ্র ছিল নেপালের জুমলা থেকে 42 কিলোমিটার দক্ষিণে। এর কেন্দ্রের গভীরতা ছিল ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। তবে এর প্রভাবে ভারতের দিল্লি ও এর আশপাশের শহরে কম্পন অনুভূত হয়। ফের শক্তিশালী ভূমিকম্পে ল'ন ডভ'ন নেপাল। এতে এখন পর্যন্ত 128 জন নিহতের খবর পাওয়া গেছে। যাযারক আর রুকুম জেলাতেই প্রাণ গেছে অর্ধ শতাধিক মানুষের। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে দেশটির প্রশাসন। নিখোঁজ আর আটকে পড়াদের উদ্ধারে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলগুলোতে চলছে অভিযান। ভূমিকম্পের পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কিছু এলাকার। শুক্রবার স্থানীয় সময় রাত 11:30টায় 6.4 মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতত্ত্ব জরিপ সংস্থা USGS বলছে, ভূমিকম্পটির কেন্দ্র ছিল নেপালের জুমলা থেকে 42 কিলোমিটার দক্ষিণে। এর কেন্দ্রের গভীরতা ছিল ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। তবে এর প্রভাবে ভারতের দিল্লি ও এর আশপাশের শহরে কম্পন অনুভূত হয়। ফের শক্তিশালী ভূমিকম্পে ল'ন ডভ'ন নেপাল। এতে এখন পর্যন্ত 128 জন নিহতের খবর পাওয়া গেছে। যাযারক আর রুকুম জেলাতেই প্রাণ গেছে অর্ধ শতাধিক মানুষের। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে দেশটির প্রশাসন। নিখোঁজ আর আটকে পড়াদের উদ্ধারে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলগুলোতে চলছে অভিযান। ভূমিকম্পের পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কিছু এলাকার। শুক্রবার স্থানীয় সময় রাত 11:30টায় 6.4 মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতত্ত্ব জরিপ সংস্থা USGS বলছে, ভূমিকম্পটির কেন্দ্র ছিল নেপালের জুমলা থেকে 42 কিলোমিটার দক্ষিণে। এর কেন্দ্রের গভীরতা ছিল ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। তবে এর প্রভাবে ভারতের দিল্লি ও এর আশপাশের শহরে কম্পন অনুভূত হয়।